হ্যাপি চকলেট ডে সবাইকে। দেখো চকলেটের বিছানায় শুয়ে টুঙ্কু সোনা। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। ওয়েলকাম টু আমার সংসারের আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আর ঠান্ডা যেন গিয়েও যাচ্ছে না। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। কী কী হয় না হয় সারাদিন দেখতে থাকো, শেয়ার করবো। আজকে মাটিতে বসে বসে কাজ হচ্ছে। কি মাটি ঘাটছিস কেন? মামা ওঠ, উঠতেই পারছে না বাবা। বাবা রোদ্দুরে রাস্তায় চলো, গলিতে না, গলিতে না। এ দেখো আমরা এখন হাঁটতে বেরিয়েছি সকালবেলা রোদের মধ্যে। নন্দু, এ নন্দু, খাবারের উপরে কেউ বসে টেলা। দোল কাছে আবার। আচ্ছা আমি এক্ষুনি বলছি দোল দোল, হ্যাঁ। এদিকে ম্যাডামের নাচ হচ্ছে দেখো। আজকে যেহেতু চকলেট ডে, তো বাবা মেয়ের জন্য একটা আর মেয়ের মার জন্য একটা, দুটো বক্স নিয়ে এসছে। আর এখানে দেখো বাবা অফিস থেকে বাড়ি এসছে, চান করে যায়নি, এসে চান করবে। তো মেয়ে উঠে গেছে ঘুম থেকে, মেয়েকে রেখে যেতে পারছে না। আর আমি ভাত খাচ্ছিলাম, তো সেই জন্য আরোই আমি নিতে পারছিলাম, এরমভাবেই দুজনে ঘুমিয়ে পড়েছে। মাম্মার বাবা মাম্মাকে চকলেট দিতে চকলেট দিয়েছে। দেখাও মাম্মা চকলেটটা, দেখাও দেখাও, খাও। ডেয়ারি মিল্ক। আমি যেহেতু ডেয়ারি মিল্ক ভালো খাই না, আমার জন্য ওটা খুলে খেতে হয়। তো ওর জন্য ছিল, কি যেন ছিল, ফিউজ। এই দেখো এখন একটু চাউমিন বানাবো। তো চাউমিনটা সিদ্ধ করে জল ঝরাতে দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ রসুন এগুলো কেটে নেব। ওরা বাড়িতে বানালে অত সবজি টবজি কিছু দিই না, তো এমনিই বানাবো। চলো ক্যাডবেরি ফেলা যাবে, তাই এটা ফেলা যাবে না। দেখো আমি সব জোগাড় করে নিয়েছি, পেঁয়াজ, ডিম, এর মধ্যে একটু গাজর কুচিয়ে নিয়েছি। আর এই যে আমার চামচ সিদ্ধ। আর এখানে দেখো আমার ম্যাডাম এখন বসে ওনার হাগ হচ্ছে। রান্নাটা চাপাবো। রসুনের জন্য একটু করে নিয়েছি, লঙ্কা টঙ্কা দেবো না, তো ওটা একটু মাখন দিয়ে করে দিয়েছি। তো প্রথমে পেঁয়াজটা দিয়ে দেব। আবার প্রতিদেবের জন্য কিছুটা রাখতে হবে, উনি আবার স্যালাড খাবেন। এই স্যালাড বলছি, কাঁচা পেঁয়াজ চাই। এর জন্য সামান্য রেখে দিয়ে দিলাম। এটাকে ভাজা হোক ভালো করে। আমার চাউমিনের ফাইনাল লুক। গাজরগুলো দিয়েছি, একটু সবুজ কিছু দিলে ভালো লাগতো, কিন্তু লঙ্কা দিয়েছি তো, সবুজ লঙ্কা আর গাজর বেশ কালারফুল হয়েছে। আর একটু সয়া সস দিয়েছি যেহেতু, সেই জন্য একটু ডার্কিশ কালার এসছে। তো দেখো প্লেটিং করে নিয়েছি, একটু গার্নিশিং করে দিলে হয়ে যাবে। গার্নিশিং বলতে শুধু পেঁয়াজ আর সস, এই আর কিছুই না। ফেলো না মাম্মা, ফেলো না।
লাগবে তো, হাতে কোনো কামাই তো লাগবে, অঙ্ক থাকবে। যায় নন্দু খাটের এ মাথা কে মাথা নিচ্ছি এই তো এই তো তুমি এরকম করো। গেছে সব ভাঙা, সব ভাঙা। গোছা, এবার গোছা, এবার গুছিয়ে ফেল। তোর মুখ দেখি একটু, এদিকে একটু মুখ দেখ। যা বন্ধ হয়ে গেছে। এই যে এগুলো আমি ঢুকবো, আমি ঢুকবো, আমি ঢুকি দেবো, আমি ঢুকি দেবো, আমি ঢুকি দেবো। গোছাও গোছাও, তুমিও গোছাও। কত কাজের বাবা। হাততালি, সোনা সব একা একা করেছে। হাততালি, হাততালি। এরকম করে না, বন্ধ। এইটা এই, এইটা এই, তারপরে এইটা এই। হাততালি। আর খুলতে হবে না, আর খুলতে হবে না, থাক। থাক থাক, বার করতে হবে না, বার করতে হবে না, থাক। কি একটা কাজ। এইটা কথা বলে, এই কথা বলে, কথা বলে, কথা বলে না। কি মা, কি হয়েছে? তুমি আমার কোলে এসো। ও মা, ও মা, ও শোনো মা, কি হয়েছে মা? ও মা, ওইটা হারিয়ে গেছে, ওইটা নিচে। হ্যাঁ, কে নিচে? কে কে? ও এই তো আজকের ব্লগটাই অবধি, আবার দেখাবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে এইভাবে সাপোর্ট করতে থেকো। আজকের মতো টাটা। টাটা করো মামা, টাটা করো, টাটা, টাটা করো, টাটা দাও, টাটা টাটা টাটা, টাটা দাও। দেবে না, এখন মুড নেই। টাটা দে, টাটা দে, টাটা দে। দেবই না।